হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রেসিপিস বাই সাদিয়ার আজকের আয়োজন আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার বিজনেস পেজের মোস্ট ফেমাস আইটেম মিনি গজা। এটার সাথে অন্য কিছুর তুলনা চলে না, তাছাড়াও এটি ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন শুরু করা যাক। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। গজা তৈরির জন্য প্রথমেই ডোটি রেডি করে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, চাইলে আটাও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এই ধরুন হাফ চা চামচের মতো। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের সামান্য একটু কম লবণ। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ময়দাটির সাথে। তারপর 3 আঙ্গুলের চিমটিতে যতটুকু ওঠে ততটুকু আমি জর্দার রং দিয়ে দিচ্ছি। এখানে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না রংটা ভালোভাবে মিশে যায়। এখানে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেলে ভালোভাবে ময়দার সাথে ময়ান দিয়ে নিচ্ছি। এমনভাবে ময়ান দিতে হবে যাতে পুরো তেলটা ময়দার সাথে মিশে যায়। দেখুন আমি এইভাবে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবেন ময়দাটা বালুর মতো হয়ে গেছে এবং মুঠো বাঁধলে এরকম মাঝখান থেকে ভেঙে যাচ্ছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। যখন ভালোভাবে ময়দায় ময়ান দেওয়া হয়ে যাবে তখন আমি রুম টেম্পারেচারের পানি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ। আমি একবারে পানিটা দেব না, অল্প অল্প পানি দেব আর ডোটা মাখিয়ে নেব। ডোটি এমনভাবে রেডি করতে হবে যাতে খুব বেশি শক্ত না হয় আবার একদম নরমও না হয়, মিডিয়াম একটা ডো হবে। আচ্ছা, আমার এখানে আমি হাফ কাপ পানি নিয়েছিলাম কিন্তু সম্পূর্ণ পানিটা আমার লাগেনি। হাফ কাপের থেকে 1 টেবিল চামচ পানি আমার বেঁচে গিয়েছিল। ডো মাখানোর এই শেষ পর্যায়ে আমি সামান্য একটু তেল দিয়ে দেব। এখানে কোনো পরিমাপ বলছি না, সামান্য দিয়ে দেবেন। তারপর এটা ভালোভাবে ডোটির সাথে মাখিয়ে নেবেন। এতে হবে কি ডোটা খুব মসৃণভাবে তৈরি হবে এবং উপর থেকে ড্রাই হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর এটাকে আমি একটা রাউন্ড শেপ করে ওই বোলটাতে রেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি আপনাদেরকে বেলে দেখাচ্ছি 10 মিনিট পরে। 10 মিনিট পর এটা আর একটু সফট হয়ে গিয়েছে, তো আমি ডোটিকে আরেকবার একটু মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা পিঁড়ি নিয়েছি, নিয়ে আমি পুরো ডোটারই একটা মোটা আকৃতির রুটি বেলে নিচ্ছি। দেখুন আমি কেমন পুরুত্বে রেখেছি। এবার আমি এটা 4 দিক থেকে কেটে নেব যাতে আমার প্রত্যেকটা গজা সমান আকৃতির হয়। এই কারণে চার সাইড থেকে কেটে 4 কোণা শেপ দিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট স্লাইস করে 4 কোণা শেপের গজা কেটে নিব। আপনারা যেভাবে খুশি সেই শেপে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করেছি প্রতিটি গোজা সমান আকৃতির করে কেটে নেওয়ার জন্য। এবার উপর থেকে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি কারণ যাতে একটা গজা আর একটার সাথে লেগে না যায়। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি সবগুলো গজাকে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার চুলায় কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো মতো গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কেমনভাবে গরম করে নেব
যাতে গজা ছাড়লে কিছুক্ষণ নিচে ডুবে থেকে তারপর ফুলে উপরে উঠে যায়, এরকম গরম হতে হবে। তেল গরম হয়ে গেলে আমি গজাগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন, ছেড়ে দিয়ে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। গজাগুলোকে ছাড়ার সাথে সাথে চুলার আঁচটা কমিয়ে লোয়ের থেকে সামান্য একটু বেশি করে দিতে হবে। কিছুক্ষণ পরে দেখুন গজাগুলো ফুলে তেলের ওপর ভেসে উঠেছে। এবার আমি চুলার আঁচ লোয়ের থেকে সামান্য একটু বেশি রেখে অনবরত উল্টে পাল্টে আমার পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার হয়ে গেলে নামাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপ এবং পেজের লিংক দেওয়া থাকবে, আপনারা পেজটিকে ফলো করে রাখবেন। কথা বলতে বলতে আমার গজাগুলো সব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ চিনি এবং হাফ কাপের অর্ধেক পানি দিয়ে ভালোভাবে জাল করে একতারে শিরা করে নিচ্ছি। মিষ্টি বেশি পছন্দ করলে এখানে 1 কাপ চিনি ব্যবহার করতে পারেন। আমার রেসিপি ফলো করে একবার হলেও গজাটি বানিয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই আমার গ্রুপটিতে শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত আমাকে উৎসাহ দেবে। দেখুন, চিনিটি একতারে শিরা হয়ে গেছে। এখন আমি গজাগুলোকে চিনি শিরায় ঢেলে দিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে চিনি শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। দেখুন, চিনির পানি শুকিয়ে গজার গায়ে ভালো মতো লেগে গেছে। আমি এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আপনারা একবার হলেও ট্রাই করুন, খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।